আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি গতকাল একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে বলছি যে আমি একটা মাছ পেয়েছিলাম, সেই মাছটা আপনাদেরকে দেখাবো। তো দেখেন বন্ধুরা, মাছটি আমার বড়শিতে বেঁধে গেছে। এখন মাছটি অনেক বড়, আপনারা দেখতে পাবেন মাছটি অনেক বড়। তো মাছ তো চাইবেই যে সে বাঁচার জন্য পানিতে খুবই লাফালাফি করতেছে, আর আমিও চেষ্টা করছি তাতে দের শক্তিটা কমিয়ে মাছটা যাতে ওঠানো যায়। দেখেন মাছ কিন্তু বাঁচার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছে, বড়শিটা এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিকে যে ছটফট করতেছে, কিন্তু আমি কিন্তু উঠাতে পারছি না, কারণ মাছটি অনেক বড়। আর এই পাশে বড়শিটা মানে ভেঙে যাবে, আর না হয় মাছটি চলে যাবে। এই জন্য আমিও চেষ্টা করে যাচ্ছি যে কিভাবে মাছটিকে উপরে উঠানো যায়। দেখেন বন্ধুরা, মাছটি এই আবার চলে গেল। মাছটি বড় বা মাছটি খুবই কি বলবো, মাছটি বাঁধার পরে অনেক ভালো লাগছিল। বন্ধের দিনে একটু সময় আলাদাভাবে সময়টা কাটাইছি। এই দেখেন মাছটি কিভাবে লাফাচ্ছে, এই যে দেখেন। হ্যাঁ, এবার একটু ক্লান্ত হয়ে গেছে। এইভাবে আর কি অনেক সময় ধরে ওকে ক্লান্ত ঘায়েল করে তারপর আস্তে ধীরে মাছটি ইনশাল্লাহ উঠাতে সম্ভব হয়েছিল। তো দেখেন বন্ধু, আবার মাছটি আরেকদিকে চলে গেল, আবার নড়তেছে। তো এখানে অনেক মাছ আছে। তো তবে বড়শি দিয়ে মাছ ধরতে আমার খুব ভালো লাগে। তো আমার আব্বু মাছ ধরছিল গতদিন, দেখে আমার খুব ভালো লাগলো। আমি বললাম যে আব্বু, আমি একটু মাছ ধরতে চাই। তো শুক্রবার দিন, ছুটির দিন, আমি একটু গেলাম, যে আব্বুর সাথে আম্মু ছিল, বোনটি ছিল, এই মাছ ধরতে গেলাম। এই যে দুপুরের দিকে প্রায় যে মাছটি ধরে আনছি। দেখেন মাছটি কিভাবে ছোটাছুটি করতেছে। এই যে খুবই ব্যস্ত মাছটি, আমিও ব্যস্ত, মাছও ব্যস্ত। এবার যে মাছটি আমি অবশেষে ধরতে পারছি, এই যে বড়শি থেকে মাছের ইয়ে ছাড়াচ্ছি। এই যে দেখেন, কিন্তু মাছটি চুপ করে মনে হচ্ছে আমার কোলে আছে। এই যে মাছটি দেখেন কত বড়, মাছটি অনেক সুন্দর। দেখেন এই যে মাছ, অনেক চেষ্টা করে আজকে মাছ